আসসালামু আলাইকুম। আমি হাকিম মোহাম্মদ আব্দুর রশিদ। আমি আজকে নতুন আরেকটি টিপস নিয়ে আসছি। বর্তমান শীতকালীন এই শীতের সময় শিশু থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত যে সমস্যাটা বেশিরভাগ দেখা যায় সেটা হচ্ছে কাশি, সর্দি, কাশি, হাঁচি, ঠান্ডা লেগে যাওয়া। এখন আমার কথা হচ্ছে এই কাশিটা থেকে আমরা কোনো মেডিসিন ছাড়া কিভাবে ঘরোয়া উপায়ে নির্মূল করতে পারি। আজকে এমন একটি হার্বস নিয়ে কথা বলবো যে হার্বস বা ভেষজটা আমরা কম বেশি সবাই চিনি, সকলেই চিনি। তুলসী পাতা। হ্যাঁ, তুলসী পাতা। আর এই তুলসী পাতা বিশেষ করে যারা সনাতন ধর্মী তাদের বাসাতে বেশিরভাগ দেখা যায়। এটা আপনারা সবাই ব্যবহার করতে পারি, সবাই লাগাইতে পারি। এটার অনেক গুণাগুণ। আজকে বেশি গুণাগুণ নিয়ে কথা বলবো না, তাহলে ভিডিওটা লং হয়ে যাবে। আমি শর্ট করে করতে চাচ্ছি, এই জন্য শুধু কাশি নিয়ে কথা বলবো আজকে। আপনার কাশি যাদের আছে তাদের কোনো মেডিসিন, এলোপ্যাথিক মেডিসিন হোক, যে কোনো মেডিসিন ছাড়া ঘরোয়াভাবে আপনারা 3 থেকে 4 দিন, 1 সপ্তাহ ব্যবহারের মধ্যে আপনাদের কাশি একেবারে নির্মূল হয়ে যাবে। এতটুকু আমি আপনাদের আত্মবিশ্বাস দিতে পারি। আমি অনেককে দিছি, অনেকেই ব্যবহার করতেছে, আলহামদুলিল্লাহ ভালো। আমি নিজেও ব্যবহার করছি এটা। এখন এটা আসি কিভাবে এটা খাবেন, কিভাবে ব্যবহার করবেন। তুলসী পাতার, যারা প্রাপ্তবয়স্ক তার তুলসী পাতার রসটা 2 চা চামচ নেবেন, আর 1 চা চামচ মধু নেবেন, নিয়ে একখানে মিক্স করে দিনে 2 বার, সেফ 2 বার, এর বেশি খাবেন না। এবং শিশুদের ক্ষেত্রে, যাদের ক্ষেত্রে 1 মাস থেকে 2 মাস না খাওয়ানোই উত্তম হবে, যাদের 5-6 মাস বয়স হয়ে গেছে তাদের ক্ষেত্রে আপনারা হাফ চামচ তুলসী পাতার রস এবং হাফ চামচ মধু একখানে মিক্স করে দিনে 2 বার, সেফ 2 বার, বয়স্ক এবং শিশুদের ক্ষেত্রে সেফ 2 বার করে খাবেন। আবার বুঝেন খাওয়ার নিয়মটা কিভাবে খেতে হবে। প্রাপ্তবয়স্কের জন্য 2 চামচ এবং শিশুদের জন্য একেবারেই 5-6 মাস, 4 মাসের জন্য হাফটা চামচ, বেশি না, এর বেশি খাবেন না, এবং সেফ 2 বার খাবেন। তাই ঠিক আছে, আজকে এটাই ছিল। আবার আরেকটি কথা বলবো যে আমার এই স্বাস্থ্য বিষয়ক চ্যানেলে যারা নতুন, আপনাদের ভিডিওগুলো যদি একটু ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমি আবার নতুন করে আরেকটি ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। তো ঠিক আছে, আজকে এখান থেকেই আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।